বাসর রাতে সেই পবিত্র মুহূর্তে আমি যখন ধীরে ধীরে তোমার লাল ঘোমটাটি সরিয়ে দেব, বলবো, মাশাআল্লাহ, আমার বউটা তো তার লাল ঘোমটার মতোই লাল টুকটুকে। তুমি তখন মৃদু হেসে লজ্জায় চোখ নামিয়ে বলবে, আমাকে পাওয়ার জন্যে তুমি কত যুদ্ধটাই না করেছো, তাই না? তখন আমি গভীর নিঃশ্বাস ফেলে বলবো, হ্যাঁ, কিন্তু কি জানো, যখন হাসরের ময়দানে জান্নাতে প্রবেশ করা মানুষেরা দুনিয়ার সব কষ্ট ভুলে যায়, আমিও তেমন সব কষ্টই ভুলে গিয়েছি। তোমাকে হালালভাবে পাওয়ার জন্যে যত কষ্ট করেছি, এখন কিছুই মনে নেই আমার, বরং মনে হচ্ছে তোমাকে না চেয়েই যেন পেয়ে গেছি। আল্লাহ নিজেই যেন তোমাকে আমার জীবনে পুরস্কার হিসেবে দিয়েছেন। তখন তুমি মুচকি হেসে বলবে, তোমার মতো যোদ্ধা আমি পৃথিবীতে আর দেখিনি। তোমার এই ভালোবাসা, এই ধৈর্য আমার কাছে পুরো জীবনভর এক আশীর্বাদ। আমি এই জীবনে মৃত্যু পর্যন্ত তোমার পাশেই থাকব। এছাড়া জান্নাতেও তোমাকেই চাই প্রিয়, তোমার জন্য সুখ আর আনন্দ হয়ে। আমি তখন তোমার গাল টেনে বলবো, ওরে আমার লাল বউটা, হয়েছে হয়েছে, এত সুন্দর করে কথা বলে আমাকে আর নেশায় ফেলতে হবে না তো। আমি তো এমনিতেই তোমার প্রেমে মাতাল হয়ে আছি। বলো দেখি, আর কি করতে চাও তোমার এই নেশাগ্রস্ত স্বামীর সাথে? তারপর আমি পকেট থেকে 2টা সাদা গোলাপ বের করে তোমার কানে আর খোপায় গুজিয়ে দিয়ে বলবো, এই ফুল শুকিয়ে গিয়েছিল, প্রাণহীন হয়ে গেছিল, কিন্তু তোমার খোপায় গুছতে ওরা যেন আবার প্রাণ ফিরে পেয়েছে। সত্যি পৃথিবীতে সবচেয়ে সুন্দর ফুলদানি হচ্ছে তোমার ওই চুলের খোপা। তোমার চোখে চিকচিক করবে কয়েক ফোঁটা অশ্রু। আমি আলতো করে তোমার চোখ মুছিয়ে দিয়ে বলবো, আহ, কাঁদছো কেন বোকা? কেঁদো না, বুকে এসো। তুমি তখন আমাকে জড়িয়ে ধরবে আর বুকে মুখ গুজে হাউমাউ করে বলবে, আশরাফুল, তোমার মতো করে আমাকে কেউ কোনোদিন ভালোবাসতে পারবে না। তোমার মতো যত্ন আমাকে কেউ কোনোদিন দিতে পারবে না। আমি সাদা গোলাপ হয়ে সারা জীবন তোমার জন্য ঘ্রাণ ছড়াবো, শুধু তোমাতেই। তোমার ওই কথায় আমি নিঃশব্দে চোখের জল ফেলবো, যেন পুরো আকাশ ভিজে যাচ্ছে সেই নীরব অশ্রুতে। আমি তোমার মুখে হাত রেখে তোমার চোখে জল মুছে দেব, যেন মহাবিশ্বের সব আদর সেই ছোঁয়ায় মিশে যায়। তুমি তখন আমার দিকে তাকিয়ে দেখবে আমার চোখ ভিজে গেছে। তুমি হাত বাড়িয়ে সেই চোখের পানি মুছে দিয়ে কোমল স্বরে বলবে, হয়েছে তো, এখন আমাকে তো পেয়েছো প্রিয়, এবার কান্না থামাও, আমাকে একটু আদর করে দাও না আমার কবি, আমার ভালোবাসা।